পৃথিবীবাসী রামায়ণ লঙ্কা কাণ্ড বীরবাহু ধূম্রাক্ষ এবং ভোসমাক্ষের যুদ্ধে গমন অপতন যে বীর পাঠাই নর রণে ছবে মোড়ে ফিরে নাহি আসে একজনে দিনে দিনে টুটেন বল মনে পাই শঙ্কা নরবানর বানর মেরে কে বা রাখে পুরী লঙ্কা স্বর্গেতে গন্ধর্ব এক চিত্রসেন নাম চিত্রাঙ্গদা কন্যা তার রূপেতে সুঠাম রাবণ হরিয়া তারে আনে লঙ্কা পুরী পরমাসুন্দরী কন্যা যেন বিদ্যাধরী বিষ্ণুর বরেতে এক সন্তান প্রসবে তাহার গুণের কথা কহি শুন তবে ঔরসে জন্ম বীরবাহু নাম দেব গুরু ভক্ত বড় সদা জপেরাম জন্মিয়া ব্রহ্মার সেবা করে নিরন্তর কতদিনে ব্রহ্মা তবে তারে দিলাবর ব্রহ্মা বলে বীরবাহু যাহ স্থান এই হস্তি লহ ঐর্যের সমান এই হস্তি সহায় জিনিবে ত্রিভুবন হস্তি মারা গেলে হবে তোমার পতন বিষ্ণুভক্ত হবে তুমি বিষ্ণু বিষ্ণুপোয়ণ বিষ্ণু সেবা যতনা করিবে সর্বক্ষণ তোমায় সন্তুষ্ট আমি যা তুমি ঘরে মমবরে অন্তে যাবে বৈকুণ্ঠ নগরে ধর্মশীল হবে শাস্ত্রেতে পণ্ডিত বর পাইয়া পিতার নিকটে উপনীত রাবণ জিজ্ঞাসে তুমি হও কুঞ্জন কোথায় বসতি কর কাহার নন্দন বীরবাহু বলে পিতা হইলে পাশরণ চিত্রাঙ্গদা গর্ভে জন্ম তোমার নন্দন তপে তুষ্ট হয়ে ব্রহ্মা দিয়াছেন বর পাইয়াছি হস্তি ঐরাক্তের শোষর হস্তি আরোহণে আমি যদি করি মনে ত্রৈলক্য জিনিতে পারি একদিনের রণে এত শুনি দশানন পুত্রে কোয়েল কোলে ছিলে চুম্ব দিয়ে তো সে সকরুণ বলে রাবণ বলে বীরবাহু থাক এখানে লঙ্কা রাজ্য ভোগ কর মেঘনাথ শনে বীরবাহু বলে পিতা করি নিবেদন মাতামহ রাজ্যে আমি থাকিব এখন তব প্রয়োজন কালে আসিব হ্যাথায় এত বলি বীরবাহু হইল বিদায় মাতামহ রাজ্য ছিল গন্ধর্ব লোকেতে যুদ্ধের বারোতা শুনি আইল লঙ্কাতে মনে জানে নররূপা দেবনারায়ণ সফল হইবে দেহ করে দর্শন উদ্দেশ্যে ব্রহ্মার পদে নমস্কার করি হস্তিপৃষ্ঠে বীরবাহু গেল লঙ্কাপুরী পুরী নিরবধি বিষ্ণু বিনা নাহি নাহিমন পরম ধার্মিক বীর রাবণ নন্দন লঙ্কায় আসিয়া দেখে ছিন্ন ভিন্ন সব তাহিক সে নৃত্য গীত বাদ্যভান রব মহাশব্দে কলরব করিছে বানর কেহ বলে মারমার কেহ বলে ধর মৃতদেহ রাশি রাশি রাক্ষস বানরে সমুদ্র গিয়াছে বৃক্ষ আর পাথরে দগ্ধ বড় বড় ঘর লঙ্কার ভিতর দেখিয়া বীরবাহু সভায় অন্তর কুম্ভকর নদী যত রাক্ষ প্রচণ্ড এক ঠাই স্কন্ধ পড়ে আর ঠাই মুন শকুনি গৃধিনী আর কুক্কুর শ্রীগাল মহানন্দে কলরব কলে পালে পাল লক্ষ লক্ষ রমণীর রোদনের শব্দ ভয়ঙ্কর কর্ম দেখে ভয় হল স্তব্ধ অন্তরিক্ষে ফিরে বীর হস্তির উপরে তিন দ্বারে ফিরি গেল পশ্চিমের দ্বারে দেখিল বসিয়া আছেন শ্রীরাম লক্ষণ চোরহাতে রহিয়াছে খুড়া বিভীষণ ভল্লুক বানর কত বড় বড় বীর বীরখিয়া বীরবাহু কম্পিত শরীর শ্রীরাম লক্ষণে দেখে রাবণ নন্দন উদ্দেশ্যেতে বন্দিলেন দহার চরণ বিভীষণ খুড়াকে প্রণাম কইল মনে প্রণমিল ভক্তবৃন্দ যত কপিগণে বিষ্ণু অবতার রাম দেখিল নয়নে জানিল রাক্ষসবাংশ ধ্বংস এতদিনে এতে ভাবিয়া গেল পুরীর ভিতর সিংহাসন তত্ত্বজী ভূমে বসে লঙ্কেশ্বর কান্দিসে তরণী শোকে হইয়া কাতর কুড়ি চোখে বাড়িধারা বহে নিরন্তর রান্ডায় আছে পাত্রমিত্র চতুর্দিকে ঘেরে রাবণ বলে যুদ্ধে আর পাঠাই বীর নাহি লঙ্কাতে ভাণ্ডারে নাহি ধন কুম্ভকর্ণ মরিল না মইল বিভীষণ মারিল আপন পুত্রে আপন সাক্ষাতে মোজালে কনক লঙ্কা নর বানরেতে চিনিবে বানর নরে কে আছে এমন লঙ্কাতে আইল রাম হইয়া সমন কারে পাঠাই ব্রণে ভাবে দশানন হেনকালে বীরবাহু বন্দীর চরণ বীরবাহু দেখিয়া উঠিল দশানন আলিঙ্গন করে দিল রত্ন সিংহাসন রাবণ বলে বীরবাহু কর অবগতি দেখিলে আপন চক্ষে লঙ্কার দুর্গতি সর্বমর্ত পাতাল ত্রিভুবন নরবানরের হাতে সংশয় জীবন বীরবাহু বলে পিতা কহত সম্বাদ নরবানরের সনে কিসের বিবাদ রাবণ বলে শুন পুত্র কহি যে তোমারে দশরথ রাজা ছিল অযোধ্যা নগরে তার বেটা রাম লোকমুখে শুনতে পাই রাজ্য ভাই বনবাসী সঙ্গে লয় দুই ভাই বনবাসী সঙ্গে লয় নারী বনে ছিল হয়ে জটাধারী সুরপন খা গিয়েছিল পুষ্প অন্বেষণে নাক কান কাটে তার অনুজ লক্ষণে আমি হরে আনিলাম তাহার সুন্দরী বানর লইয়া রামের লঙ্কাপুরি কুম্ভকর্ণ আদি বীর পড়িয়াছে রনে কে আর জুঝিবে নর বানরের সনে বীরবাহু বলে শঙ্কা না কর রাজন ইঙ্গিতে মারিয়া দিব শ্রীরাম লক্ষণ এত বলি বীরবাহু ভাবে মনে মন বিষ্ণুহস্তে মইলে যাব বৈকুণ্ঠ ভুবন বীরবাহু বলে পিতা তুমি যান ভালে ইন্দ্র আদি কাপে আমারে দেখিলে বিদায় করহ যাব রনের ভিতর এত বলি বীরবাহু চলিল সত্তর টানা রত্ন দান রাজা দিল পুত্র তরে হা রনুপুর তার নানা অলঙ্কারে প্রতাপে প্রচণ্ড বীর সংগ্রামে সুধীর বাপের সে যে চলে মহাবীর হেনকালে তার মাতা দুধ মুখে শুনে দ্রুতগতি ধেয়ে আসে পুত্র দর্শনে কার বলে যা পুত্র করিবারে রণ বড় বড় বীর সব হইল নিধন না হইল কনক লঙ্কাপুরি তুমি যুদ্ধে গেলে আমি প্রাণ পরিহরি কুম্ভকর্ণ হেন বীর রণে গিয়া মরে আতিকায় মারিয়াছে নর ও বানরে মায়ের বচন শুনি বীরবাহু হাসে মধুর বচন কহি জননীরে তশে চরণের ধুলি লয় মাথার উপর হাসিতে হাসিতে করে মায়েরে উত্তর অবধবলা জাতি নাহি বুঝো কার্য আমি যুদ্ধ না করিলে কে রাখিবে রাজ্য মাতা তুমি আশীর্বাদ কর একজিতে তোমার প্রসাদে রণ বিঙ্গেতে সংগ্রামে রামের হাতে হইলে নিধন রথে চড়ি যাব আমি বৈকুণ্ঠ ভুবন মায়ের প্রবোধ করি হস্তিস্কন্ধে চরে বিদায় হইয়া বীর জুজিবারে নরে বীরবাহু রণে চলে হয়ে সেনাপতি হস্তি ঘোড়া বহু ঠাট চলিল সংহতি চলিল ধূমরাক্ষ বীর রথেতে চড়িয়া মার মার শব্দে ধায় নানা অস্ত্র লইয়া সবার পশ্চাতে রণে ভস্মাক্ষ দুর্জয় চর্মে ঢাকি রতক্ষান সবা মধ্যে রয় যার মুখ দেখে সেই হয় ভস্মময় সংসারে কাহার মুখ নাহি নিরীক্ষয় হেন মহাবীর নরে রণ করিবারে সম্মুখ সংগ্রামে কেবা জিনিবে তাহারে কাহার সহিতেলকত সতবীর হস্তি পরে বিবাহু সুন্দর শরীর মনে মনে বীরবাহু চিনতে অনুক্ষণ কেমনে পাইব আমি রাম দর্শন প্রথমেতে উত্তরিল বানর গোচর মারমার শব্দ করি ধাইল বানর ভস্মাক্ষেরে ডাকি তবে বলিছে তখন যুঝিতে দিলেন আজ্ঞা রাবণ নন্দন বীরবাহু আজ্ঞা যদি দিলেক তাহাকে ভস্মাক্ষ চলিল তবে রামের সম্মুখে চর্মে ঢাকিয়াছে চক্ষে চর্মফুলি রামের আগে চলিল ভস্মাক্ষ মহাবলী যেখানেতে শ্রীরাম সুগ্রীব বীরগণ বিভীষণ বলে দেব রক্ষনারায়ণ চোরহাতে রাম অগ্রে বলে বিভীষণ প্রমাদ হোটেল বড় রক্ষনারায়ণ দেখ ভস্মাক্ষ বীর উপনীত আসি যাহারে দেখিবে সেই হবে ভস্মরাশি চর্মে আচ্ছাদিত রথ দেখ বিদ্যমান ইহার ভিতরে আছে সমন সমান ভূস্মাক্ষ ইহার নাম বড়ই দুর করিল কঠোর তপ সহস্র বৎসর তপ বলে ব্রহ্মা যবে দিতে এল বর রাক্ষস বলিল আমায় করহ অমর ব্রহ্মা বলে অন্য বর চাহ নিশাচর সৃষ্টিনাশ হবে তুমি হইলে অমর নিশাচর বলে তবে করি নিবেদন সেই ভস্ম হবে যার হেরিভ বদন ব্রহ্মা বলে দিনু যাহা এল তব মুখে ঘরে গিয়া বসে থাক থুলি দিয়া বর পেয়ে রাক্ষস হইল আনন্দিত সত্য মিথ্যা কেমনেতে যাইবে প্রতীক সংহতি রাক্ষস তাহার ছিল যতজন মুখ নির্ঘীতে ভস্ম হইল তখন বর পেয়ে নিশাচর হরিসন্তর স্ত্রী পুত্র না রহে ওই পাপিষ্ঠ গোচর পাপিষ্ঠ পাপিষ্ঠরনে হই লাগওয়ান উহার সংগ্রামে প্রভু হও সাবধান বিভীষণ বচনে বিস্ময় হয় মনে পুনর্পী শ্রীরাম কহেন বিভীষণে প্রণে ভঙ্গ নাহি দিব অবশ্য আমি ভস্ম হই কিংবা ওই হবে ভস্ম বিভীষণ বলে গোসাই না করি ভয় করহ উপায়ে চিন্তা মরিবে নিশ্চয় আছয় এক একশ নারায়ণ উহার সম্মুখে দেহ ধরিয়া দর্পণ যখন আসিবে মুখ দেখিবারে দর্পণে আপন মুখ পাবে দেখিবারে দর্পণে আপন মুখ দেখি নিশাচর আপনি হইবে ভস্ম না করিহর হেন উপদেশ যদি কহে বিভীষণ মিত্রমিত্র বলি দিলা আলিঙ্গন শ্রীরাম বলেন সৈন্য হও এক পাশ যাবত রাক্ষস দুষ্ট না হয় বিনাশ শ্রীরাম অস্ত্র জুলিলা ধনুকে ছুটিয়া রামের বান রহির সম্মুখে আছিল রামের সঙ্গে যত কপিগণ বানেতে সবার মুখে হইল দর্পণ হেনকালে সেই দুষ্ট সংগ্রামে পশিল রামগ্রে দুচক্ষের ঠুলি খসাইল দর্পণাস্ত্রে রঘুনাথ সাধন সব বানরের মুখে হইল দর্পণ দেখিল বীর যাহার বদন মুখ দেখা নাহি গেল দেখিলা দর্পণ মুখ দেখা নাহি গেল কুপির নিশাচর শ্রীরামে ডাকিয়া তবে করিছে উত্তর রাক্ষস বলিছে তুমি প্রাণেতে কাতর ডর যদি কর পলাইয়া যা ঘর রাম বলে রাক্ষসা কি ইচ্ছিলি মরণ এখনি পাঠাব তোরে যমের সদন রামের বচন শুনি কোপে নিশাচর রথ চালাইয়া দিল রামের গোচর রামে দেখিবারে বীর মেলিল লোচন রাক্ষস সম্মুখে রাম ধরিলা দর্পণ দর্পণ ভিতরে দেখি আপনার আশ্ব নিজ মুখ দেখিয়া আপনি হইল ভস্ম ভস্ম হয়ে পড়ে বেটা রথের উপরে ভূস্মাক্ষের পতনে রাক্ষস পলায় ডরে ভূস্মাক্ষ পরিল যদি রাক্ষসের ভঙ্গ রাক্ষসের ভঙ্গ দেখি বানরের রঙ্গ ভস্মাক্ষের মৃত্যু দেখি রাক্ষস পলায় দূর হইতে বীরবাহু দেখিবারে পায় ক্রোধিত হইয়া বীরচাহে ঘনে ঘন হাতে ধনু কহিতেছে রাবণ নন্দন রাক্ষসের ভঙ্গ দেখি বানর হর্ষিত পৃষ্ঠে বীরবাহু চলিল তরি শ্বেতবর্ণ হস্তি যেন পর্বত প্রমাণ দশ দশন নৈরাক্তের সমান পৃষ্ঠে নানা অস্ত্র মুসল মুদগর ঐরাক্ত পড়ে জেনোয়েল পুরন্দর রাক্ষসের ভঙ্গ দেখি কহিছে তখন আশ্বাস বচনে রাখে রাবণ নন্দন রাপলাহ রাক্ষস সংগ্রামে স্ফিরে এখনই মারিব্রণে নরোয়ার বানরে বীরবাহু বলে ধায় চরগন, চরগণ পুনর্পিরণে আইল করিয়া তর্জন দেখিয়া রাক্ষসগণে বীরবাহু বলে হস্তি চালাইয়া বীর দিল রণস্থলে বীরবাহু বলে সবে দুই দণ্ড থাক বানর কটকে রণে দেখাব বিপাক চালাইয়া হস্তি সংগ্রাম ভিতর দেখিয়া রুশিল রনে যতেক বানর কপিতে অঙ্গদবীর বালির নন্দন সিংহনাথ শব্দ করি করিছে তর্জন রুশিল রাজার বেটা কার সাধ্য থাকে কপিগণ সংগ্রামে চলিল একে একে নল নীরকুমুদ সম্পাতি আদি করি মহেন্দ্র দেবেন্দ্র আর সুসেন কেশরী গয়ে গবাক্ষ সরভাদি দিবিদ বানর দীর্ঘাকার পর্বত প্রমাণ কলেগর সুগ্রীবের সৈন্য নরে দেখিতে অপার বিংশতি বানরে অঙ্গদের আগুসার আগুদলে অঙ্গদের হই লাগমন। রাক্ষসের সনে যায় করিবারে রণ দশ যোজন পর্বত সে নিলে কুপারী রাক্ষস ওপরে ফেলে অতি তাড়াতাড়ি সন্ধান পুরিয়া বীরবাহু জোরে বান পর্বত কাটিয়া বীর করে খান খান পাঁচ বান হানিলে কঙ্গদের বুকে পড়িল অঙ্গদবীর রক্ত উঠে মুখে রাজপুত্র রণে পড়ে দেখে হনুমান ছালগাছ উপারিল দিয়া এক টান হস্তির মাথাতে মারে দুহাতিয়া বাড়ি খস্তির মাথায় থেকে বৃক্ষ হইল গুড়ি বৃক্ষ গোটা ব্যর্থ গেল কোপে হনুমান আর বৃক্ষ উপারিল দিয়া এক টান আর এক বৃক্ষ আনে পঞ্চাশ যোজন বৃক্ষের ছায়াতে ঢাকে রবির কিরণ অ্যারিলেন বৃক্ষ গোটা ধরি বাহুবলে করিয়া বিষম শব্দ বৃক্ষ গোটা চলে হস্তির মাথায় বৃক্ষ গুড়া হয়ে যায় রুশিয়া দারুণ হস্তি ক্রোধভরে ধায় ক্রোধভরে বীরবাহু এরে দশ বান বান ফুটে ভূমিতে পড়িল হনুমান স্বরাঘাতে হনুমান অচেতন হইল নল নীলকুমু দ্রোণেতে প্রবেশিল মহেন্দ্র দেবেন্দ্র আর সুসেন কেশরী নয় বীর যুঝিবারে এল আগুশ্রী নয় বীরে দেখি তবে এরে নয় স্বর বিন্ধিয়া বানরগণে করিল জর্জর দশ দশ বান প্রতি বানরের বিন্ধে বিন্ধিল বানরোগনে বসি গজস্কন্ধে গয়ে গবাক্ষ সরভাদি ও গন্ধমাদন বানে অচেতন হয়ে পড়ে পঞ্চজন বানর কটক বিন্ধি করে খান খান পলায় বানরগণ লইয়া পরান, খাইয়া বানর কহে শ্রীরামের ঠাই বীরবাহু বানে প্রভু কারো রক্ষা নাই কালান্তকজম যেন এসে করে রণ পড়িয়াছে হনুমান আদি কপিগণ কুম্ভকর্ণ হাতে সবে পেয়েছি নিস্তার আজিকার রণে হয় সকলে সংহার এতে ক্রণের কথা শুনি দাশরথী চলিলেন রঘুনাথ লক্ষণ সংহতি চলিল রামের পিছে সুগ্রীব বিভীষণ বৃক্ষপাথর হাতে করে ধায় কপিগণ হস্তির স্কন্ধেতে থাতি করেছি সংগ্রাম বিভীষণে জিজ্ঞাসা করেন প্রভুরাম শ্রীরাম বলেন শুন মিত্র বিভীষণে কোন বীর আসিয়াছে হস্তি আরোহণে ঐরাবৎ সম গজ অতি ভয়ঙ্কর কানা অস্ত্র তুলিয়াছে গজের উপর প্রচণ্ড ধনুক বান খরতর জ্যাঠা পরন্দর সম গজস্কন্ধে এলকেটা বিভীষণ বলে প্রভু কর অবধান বীরবাহু নাম ধরে রাবণ সন্তান চিত্রাঙ্গদা নামে এক গন্ধর্ব কুমারী যুদ্ধ যিনি রাবণ আনিল তারে হরি তাহার গর্ভেতে জন্মে সুন্দর সুঠাম দেবদ্বীজ গুরুভক্ত বীরবাহু নাম চিত্রাঙ্গাদা মাতা রাবণ মুহার বাপ নাম ধরে বীরবাহু দুর্জয় প্রতাপ করিল বীর কঠোর বিস্তর তপের কারণে ব্রহ্মা দিতে এল বর ব্রহ্মা বলে হবে তোর সংগ্রামে বিজয় দিলা এক হস্তি ঐরাক্তের তনয় গজরাজ দিয়া ব্রহ্মা বলিল বচন এ গজের মরণেতে তোমার মরণ অবশ্য মরিব তার সন্দেহ জেনাই যুদ্ধ করে মরে যেন নারায়ণ পাই ব্রহ্মা বলে নরূপী হবে নারায়ণ ইচ্ছা সুখে তাহে দহে করিবে পাতন সেই বীরবাহু এই দুর্জয় শরীর বীরবাহু ভেজে রণে কেহ নহে স্থির বীরবাহু জিনিলে রাবণ রাজা যিনি সমুদ্র তরিলে যেন গোষ্পদের পানি বীরবাহু ইন্দ্রজিৎ বীর আর। ইহারা মরিবে হবে রাবণ সম্ভার শ্রীরাম বলেন মিত্র ভরসা তোমার তব উপদেশে হইল সকলে সম্ভার বিভীষণে এই কথোপকথন রাগ দিয়া কহিতেছে রাবণ নন্দন বীরবাহু বলে শুন শ্রীরাম লক্ষণ আমা শনে তোমরা বে কুঞ্জন রাম বলে তোমাতে আমাতে আজিরণ আজিকার যুদ্ধে তোর বধিব জীবন বানর কটক সব হ এক ভীত দুজনে করিব যুদ্ধ যেমন প্রমিত এত শুনি বীরবাহু করিছে সমর মাথায় টোপর হাতে ধনুশ্বর গজস্কন্ধে থাকি ভীর নেহালে শ্রীরাম কোপটে মনুষ্য দেহ দুর্বাদল শ্যাম চাচর চিকুর শোভে চোর কপাল প্রসন্ন শরীর প্রভু পরম দয়াল ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন মনোহর ভুবনমোহন রূপ শ্যামল সুন্দর রামের হাতের ধনু বিচিত্র গঠন সকল শরীরে দেখে বিষ্ণুর লক্ষণ নারায়ণ রূপ দেখি রাবণ কুমার নিশ্চয় জানিল রাম বিষ্ণু অবতার হাতের ধনু পান ভূমিতে ফেলায় গজ হইতে নামি কহে বিনয় করিয়ে ধরণী লোটায় কহে জুড়ি দুই কর আকিঞ্চনে কর দয়া রাম প্রঘুবর প্রণমামী রামচন্দ্র সংসারের সার সত্যবাদী জিতেন্দ্রীয় রাম অবতার আদি অনাদি তুমি পুরুষ প্রধান কাশিতে অজে অরি সমন সমান পুরুষ প্রকৃতি তুমি তুমি চরাচর তোমার একাংশ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনাথের নাথ তুমি সংসার তারণ সুরাসুর তুমি সৃষ্টি সংহার কারণ বহু স্তুতি করি বলে রাবণ নন্দন অনুক্ষণ জপে ধ্যানে দেবত্রিলোচন সামরিক যোজ অথর্ব তোমা হইতে অসীম মহিমা গুণ সীমা দিতে হেন পাদপদ্য দেখিলাম অনায়াসে পরিপূর্ণ হইল আমার অভিলাষে তব পাকপদ্রে যে বা নাহি মাগে বর পৃথি জনম তার অবনি ভিতর আপনি করেছে আজ্ঞা না হয় খণ্ডন স্মরণে হয় পাপ বিমোচন এ ভব সংসার দেখি অকুল পাথার রাম নাম তরণী করিয়ে হব পার তুমি নারায়ণ ধর্ম ব্রহ্মা সনাতন রাক্ষস বিনাশকারী ভুবন মোহন উৎপত্তি প্রলয় তুমি অচিন্ত রতন তোমারে চিনিতে প্রভু পারে কঞ্জন অধম রাক্ষস আমি বড়ই পাপিষ্ঠ এ দুঃখে তারিতে প্রভু তুমি মহাইষ্ট চিরদিন মহাপাপ করেছি অপার বৈষ্ণব অস্ত্রেতে আমার কর হে সংহার এতে বলিল যদি রাবণ নন্দন যে রঘুনাথ বসিলা তখন রাম বলে দেখিলাম তব ব্যবহার তোমা বধ করা নহে উচিত আমার চাউক যান কি মোর রাজ্য যাক বয় পুন বনে যাই আমি তোরে লঙ্কা দিয়ে বীরবাহু বলে যে গোসাই পরিহার তুমি যারে দয়া কর লঙ্কা ছাড় অনন্ত ব্রহ্মাণ্ড গোসাই তোমার শরীরে ক্ষুদ্র লঙ্কাপুরি দিয়ে ভান আমারে লঙ্কা দিয়ে রঘুনাথ না ভান্ডি মরে না পারিবে কদাচনেই দুরাচারে এতে বলিয়া তবে রাবণ নন্দন মনে মনে ভাবে তখন আপন মরণ তুমি না মারিলে আমার না হবে উদ্ধার দয়া করে করহ আমার প্রতিকার প্রণ করে পরি যদি প্রভু তববানে বিষ্ণুদূতে লয়ে যাবে বৈকুণ্ঠ ভুবনে যাহা লাগি মুনি ঋষি নানা তীর্থে ফিরে যাহা লাগি সাধুজন নানা যজ্ঞ করে অনায়াসে পাব আমি হেন গুণনিধি বিনা জাতি ব্যবহারে নহে কার্যসিদ্ধি এতে ভাবিয়া মনে রাবণ কুমার এক লাফ দিয়া উঠে গজে আপনার প্রচণ্ড ধনুক ছিল গজের উপরে অস্ত্র লয়ে বিন্ধে রঘুবীরে হেদে রে তপসী বেটা ভণ্ড বঞ্চারী মরণ এড়াতে চাহ করে ভারী ভুড়ি কালসর্প সম অস্ত্র দেখ সর্বথা যত দুঃখ পায় মমপিতা মম ইস্টদেবে আমি করেছি স্তবন তুমি মনে করেছো আপনি নারায়ণ বীরবাহু কৈল যদি দুরক্ষর বাণী ক্রোধেতে হইল রাম জ্বলন্ত আগুনী সত্যগুণে তমগুণে বড়ই বিষম ক্রোধেতে হইলা রাম কালান্তক জম। মারমার বলি রাম জুড়িলেন বান হাসিয়া ঘরে রাবণ সন্তান দুই জনে লাগিল বানের হানাহানি উঠিল আকাশে বান শব্দ ঠনঠনি বানে বানে কাটাকাটি উঠিল আগুনী স্বর্গেতে দেবতা কাপে অসম্ভব গণী দূরে থাকি দেখে কপি উভয়ের রণ বানের বিষম শব্দ উঠিল গগন দুই জনে কাটাকাটি হইল বানে বানে দুজনার উপরেতে দুই জনে হানে অগ্নিবাণ বীরবাহু জুড়িল ধনুকে বজ্রসম আসে বান রামের সম্মুখে অগ্নিবাণে করে বীর অগ্নি অবতার বরুণ বাণেতে রাম করিল সংহার মহাকোপে বীরবাহু এরে দশ বান শ্রীরামের বুকে ফুটে বজ্রের সমান স্বরাঘাতে শনিতে ভাসিল রঘুনাথ ভূমিতে পড়িল যেন সূর্য হয় পাত পড়িলেন রামচন্দ্র সর্বজন দেখে মুখেতে উঠল রক্ত ঝলকে ঝলকে ব্যথা সম্বরিয়া রাম জুরিলেন বান বীরবাহু কাটিতে চাহেন ধনুখান তীক্ষ্ণ বান মারে রাম ধনুক কাটিতে ধনুকে ঠেকিয়া বান পড়ে এক ভিতে বীরবাহু বলে অবধান রঘুনাথ আমার ধনুকে মিথ্যা করি চাঘাত ধনুক কাটিতে না পারিবে রঘুনাথ বীরবাহু কহিতেছে করি হাত অক্ষয় ধনুক আমি করিয়াছি হাতে ত্রিভুবনে কার সাধ্য কে পারে কাটিতে ধনু কাটা নাহি গেল শ্রীরাম লজ্জিত অর্ধচন্দ্র বান রাম জুলেন তরি অ্যানিলিক বান রামতারা যেন ছুটে বানে বীরবাহুর ধনুক বান কাটে ধনুর্বান গেল বীরবাহু উল্লাসিত এতদিনে বুঝি বা পুরিল মনোনীত মনেতে জানিলাম আজি নাহি শ্রীরামের পাইব নিষ্কৃতি বীরবাহু করিছে স্তবন ধনুর্বাণ কাটা গেল অবশ্য মরণ ধনু কাটা গেল বীর আর ধনু লয় সরজাল বান আরে রাবণ তনয় বানে আচ্ছা দিল রঘুনাথের উপর বান দেখে রঘুনাথ হইল ফাফর মনে মনে রঘুনাথ করে অনুমান ঐশিক বানেতে রাম পুরিলা সন্ধান শ্রীরাম ঐশিক বান বসাইলা চাপে রাক্ষসের বান কাটিলেন বীরদাপে শ্রীরাম কাটেন বান মনের কৌতুকে তারায় বানরগণ দূর হইতে দেখে রাম বলে বীরবাহু তুমি বড় বীর তববাণে মমসৈন্য না হয় সুস্থির বীরবাহু বলে রামক্ষণেক থাকহ যত দুঃখ দিলে তার প্রতিফল লহ রাক্ষসের বাক্য শুনি কুপির লক্ষণ রাক্ষস ওপরে করে বান বরিশন লক্ষণের বানে বীরবাহু সক্রোধিত অ্যারিল দুর্জয় বান অগ্নি প্রজ্বলিত চলিল লক্ষণ বান তারা যেন ছুটে এক বানে রাক্ষসের অগ্নি বান কাটে পঞ্চবাণ লক্ষণ যে জুড়িল ধনুকে সন্ধান পুড়িয়া মারে বীরবাহু বুকে বানাধাতে বীরবাহু হইল কম্পিত লক্ষণ উপরে মারে বান আচম্বিত অষ্টবাণ বীরবাহু জুড়িল ধনুকে সন্ধান মারে লক্ষণের বুকে বীরবাহু বান লক্ষণের ফুটে বুকে ঘুরিয়া পড়িল বীর রক্ত উঠে মুখে কতক্ষণে লক্ষণ হইল সচেতন পুনর্পির দুইজনে হইল মহারণ লক্ষণে মারিতে বীরবাহু মনে চিন্তি বায়ুবেগে হস্তি চালাইল আইসে দুর্য হস্তি তরিত গমন লক্ষণে মারিল জ্যাঠা রাবণ নন্দন অতিবেগে আরে জ্যাঠা চলে শীঘ্রগতি দেখিয়া চিন্তিত বড় লাদা শরথে জাঠার উদ্দেশ্যে রাম এড়িলেন বান তিন বানে জাঠারে করিলা খান খান জাঠারে কাটিয়া রাম রাখিলা লক্ষণ রাত দিয়া বলে তবে রাবণ নন্দন সাক্ষী হও জ্যাম্ববান খুড়া বিভীষণ সাক্ষী হও কপিবৃন্দ পবন নন্দন ক্ষত্রিয়ের ধর্ম এই যুদ্ধে আছেপন যার সঙ্গে যুদ্ধ করে মারে সেইজন আমি জ্যাঠা মারিলাম লক্ষণ উপরে তুমি কেন সে জ্যাঠা কাটিলে অবিচারে একের সঙ্গেতে যুদ্ধে অন্যের দেয় হানা ধর্মশাস্ত্রে তারে নাহি বলে বীরপনা শ্রীরাম বলেন শুন রাবণ নন্দন লক্ষণে আমাতে ভিন্ন বলে কোনজন বীরবাহু বলে রাম আমি তাহা জানি রোমান্ডে তোমাতে ভিন্ন আছে কোন প্রাণী বীরবাহু বাপ্য শুনি লজ্জিত শ্রীরাম পুনর্পি দুইজনে বাজির সংগ্রাম গগন ছায়াদ হে বান বরিশন বানে বানে কাটাকাটি উঠি সে আগুন দশ বান রঘুনাথ জুলিলা ধনুকে বজ্রসম বাজে বান বীরবাহু বুকে বুকে বান বাজে রক্ত উঠে অনিবার অচৈতন্য হয়ে পড়ে রাবণ কুমার রক্তধারে বীরবাহুর ভাসে কলেগর গড়াগড়ি যায় বীর গজের উপর বীরবাহু লয়ে গজ উঠিলা গগন জোরহাতে শ্রীরামের বলেন লক্ষণ লক্ষণ বলেন প্রভু করি নিবেদন রুক্ষ অস্ত্র মেরে উহার বদ্ধ জীবন রাম বলিয়া বেটা রাক্ষস মহাবীর ধর্মেতে ধার্মিক বড় সবুদ্ধি সুধীর করিয়ে অন্যায় যুদ্ধ না মারি উহারে মারি ধর্মত যুদ্ধে বীরবাহু বীরে কতক্ষণে রাক্ষস হইল সচেতন হরিশ হইয়া বীর কহিছে তখন আরবার এস দেখি রনের ভিতর জানিলাম বীর বর তুমি রঘুবর এত বলি ধনুক ধরিল বাম করে দেখিয়া রুশিল তবে সুগ্রীব বানরে সুগ্রীব বলেন শুন জগৎ গোসাই শুনিয়াছি হস্তি সঙ্গে ইহার প্রমাই হস্তি মইলে বীরবাহু মরিবে নিশ্চয় হস্তিরে মারিয়া কর রাক্ষসের ক্ষয় এত বলি সুগ্রীব পবনগতি ধায় দূরে থাকি পাথর সে দেখিবারে পায় দশ যোজন পাথর তুলিয়া লয় হাতে জানবে রুশিল যেন দেব জগন্নাথে বীরদর্প করি হানিল পাথর দন্ত দিয়া পাথর ধরিল গজবর খান খান করিলেক দন্তের তারণে শালগাছ সুগ্রীব বুপারে একটানে দুর্জয় সে শালবৃক্ষ বিংশতি যোজন বৃক্ষের ছায়াতে ঢাকে সূর্যের কিরণ অব্যর্থ পাথর গেল সুগ্রীব লজ্জিত খানিলেক শালগাছ হইয়া কুপিত গজের মাথায় মারে দুহাতিয়া বাড়ি হস্তির মাথায় গাছ হয়ে গেল গুড়ি সুরে জড়াইয়া হস্তি সুগ্রী ধরে আছাড় মারিয়া তার অস্থি চূর্ণ করে ভূমিতে পড়িয়া রাজা করে ধরফর দেখিয়া বানরগণ উঠে দিল রোড় মুখে রক্ত উঠে রাজার ঝলকে ঝলকে সুগ্রীব মরিল বলি কপিগণ দেখে অনেক যতনা রাজা পাইল চেতন রামেরে ডাকিয়া বলে রাবণ নন্দন একজন উপরেতে দুইজন রসে ধর্ম নাহি সহে তাহা মরে নিজ দোষে তুমি আমি যুদ্ধ করিতেছি দুই জনা বানর আসিয়া কেন মাঝে দিল হানা পঞ্জন্তু যুদ্ধে কিন্তু আমবা দেখি দেখিবারা সেই পাপে হস্তিতে আছাড়ে করে গুড়া বীরবাহু বাপকেতে লজ্জিত রঘুবর কিশোর হাসিয়া রাম করেন উত্তর বনেতে লক্ষণ ছিল হয়ে ব্রহ্মচারী সুরপন খারি গেল বর বাঞ্ছা করি সেই দোষে নাক কান কাটির লক্ষণ বিধবার ধর্ম ভালো করিল পালন তোর পিতা রাবণের এক লক্ষ্য বেটা চৌদ্দ হাজার নারী তার বিভা কৈীর কটা পরমপাতকি বেটা লঙ্কা অধিকারী জন্মাব্ধি চুরি করে আনে পর নারী জ্যেষ্ঠ ভাই কুবের ধনের অধিপতি তার বধূ হরিয়া আনিল পাপমতি রুক্ষ অংশে জন্ম দেখ যত নিশাচর খাইয়া মানুষ পশু পুরো এ উদর এতদিনে লঙ্কাপুরি পুরী পাপে পূর্ণ পাঠাই জোমালয়ে হবে দর্পচূর্ণ এতে বলিয়া এ সন্ধান মারিলা রাক্ষসগণে শত শত বান সারিয়া রামের বীরবাহু বীর শত শত বানে বিন্ধে রামের শরীর বানে বানে কাটাকাটি করে দুইজন অগ্নিময় বান মারে রাবণ নন্দন বানের মুখেতে অগ্নি পর্বত প্রমাণ বীরবাহু বানে রাম হইল অজ্ঞান সম্মুখ যুদ্ধেতে রাম হইলা মূর্চ্ছিত দেখিয়া বানরগণ হইল চিন্তিত শীঘ্রগতি আসিয়া রাক্ষস বিভীষণ শ্রীরামের ধনুর্বাণ লয়ে করে রণ পঞ্চবান বিভীষণ জুড়িল ধনুকে সন্ধান পুড়িয়া মারে বীরবাহু বুকে বানের উপরে বান আরে বিভীষণ ফাফর হইল তবে রাবণ নন্দন বিনে ভীত বীরবাহু চাহে চারিভিতে রাম মূর্ছাকে বা বান মারে আচম্বিতে হেনকালে দেখে বীর খুড়া বিভীষণ বীরবাহু বলে খুঁড়া সার্থক জীবন বংশ চূড়ামণি তুমি আছো একজন দেবদ্বীজ গুরুভক্ত বুদ্ধে বিচক্ষণ কুলে একজন হলে বিষ্ণুতে ভক্তি সকল পুরুষ তার পায়ে দিব্যগতি পরম পুরুষ রাম রুক্ষ সনাতন সকল তত্ত্বজিলা তুমি রামের কারণ তোমার চরণে খুড়া করি দণ্ডবত আশীর্বাদ কর যেন পুরে মনোরথ বিভীষণ বলে বাছা তুমি ভাগ্যবান তোমার চরিত্র বাছা না হয় বাখান এইরূপ দুইজনে কথোপকথন হেনকালে রঘুনাথ পাইলা চেতন পুনরায় সংগ্রাম বাজিল দুইজনে বানে বানে কাটাকাটি উঠিল গগনে দুই জনে বান মারে যার যত শিক্ষা প্রাণপণে আরে বান নাহি লেখা জোখা অমর্থ সমর্থ বান বলে মহাবল বিষ্ণুজাল অগ্নিজাল বান কালানল বরুণমুখ হুলকামুখ অতি খরসান গ্রহাদি নক্ষত্র রুদ্র জেতির্ম বান ছিলিমুখ সুচিমুখ হোর দর্শন সিংহদন্ত বজ্রদন্ত বান বিরোচন ত্রিপুহন্তা বিশ্বহন্তা বিপক্ষ সংহার চন্দ্রমুখ সূর্যমুখ বান সপ্তহার কালদণ্ড যোমদণ্ড বান কর্ণিকার ইন্দ্রজাল ব্রমজাল বান শতধার গরুর অসুরমুখ হংসমুখ বান ধুম্রমুখ কুমুখ সমন সমান তিল হরিতাল বান বিকত দশন বিলাপ প্রলাপ বান মহাপদ্রাসন ভয়ঙ্কর দুষ্কর কামিনী মনোহর পাশুপত হয়গ্রীব দেখিতে সুন্দর কুবের পবন অস্ত্র অতি খরসান নবঘন উল্কা বানকে করে বাখান শোষক অশোক বান অঙ্গ যে বিভঙ্গ ত্রিশূল অঙ্কুশ বান বিহবল মাতঙ্গ বিকট সংকট বান সাথকী মাল্যবান হীরাবন্ত সারঙ্গ বেশি গজাঙ্কুশ শিলাচূর্ণ গভীর গরজে চাইতে বানের মুখে জয় ঘণ্টা বাজে এত বান দুইজনে করে অবতার সব লঙ্কাপুরি কইল বানে অন্ধকার চিনিতে না পারে কেহ সমান দুজন দুই জনে মহাযুদ্ধ না যায় লিখন ব্রহ্মার নিকটে প্রবের পেয়েছিল বান সেই বানবীরবাহু পুরীর সন্ধান মন্ত্রেতে হইল বান অতি ভয়ঙ্কর মহাতেজে আসে বান রামের উপর বিপরীত রুক্ষ অস্ত্র দেখিয়া সম্মুখে তীক্ষ্ণ অস্ত্র রঘুনাথ জুড়িলা ধনুকে শ্রীরামের বান ব্যর্থ রাক্ষসের স্বরে দেখিয়া সে রঘুনাথ চিন্তিল অন্তরে রাক্ষসের বানের মুখেতে অগ্নি জলে দেখিয়া পুরন্দর পবনের বলে মুনি স্থানে পাইলা যে স্বর সেই বান রাক্ষসেরে মারুন রঘুবর এত যদি পুরন্দর কহে পবনের পবন গোপনে গিয়াকণ রঘুবরে যে বান পাইলে রাম সর্বঙ্গ স্থানে বীরবাহুর রুক্ষ অস্ত্র কাঠ সেই বানে এত বলি পবন পলায় উভরে সেই বান তখন রামের মনে পড়ে তুন হইতে সেই অস্ত্র লয়ে শীঘ্রগতি মন্ত্রপরি ধনুকে জুড়িলা রঘুপতি আকর্ণ পুড়িয়া বান জুড়িল ধনুকে রুক্ষ অগ্নি প্রজ্বলিত হইল অস্ত্র মুখে কোপে কম্পমান বান ছাড়ে বানের প্রতাপে মহাকম্প বসুমতি শ্রীরাম অ্যারিল বান বায়ুবেগে চলে রাক্ষসের রুক্ষ অস্ত্র কাটে অবহেলে পুনঃ শ্রীরামের বান গর্ঝিয়ে উঠিল কাটিয়া গজেন্দ্র মুন্ড ভূতলে পারিল গজবর পরিল দেখিতে ভয়ঙ্কর পর্বত পড়িল যেন ধরণী উপর একঠাই স্কন্ধ পরে মুন্ড আর ভিতে ডাফ দিয়া বীরবাহু দান্ডায় ভূমিতে কপমনে শ্রীরাম মারেন পঞ্চবাণ বীরবাহুর ধনুক করেন খান খান রুক্ষ অস্ত্রে ধনুক কাটেন রঘুনাথ কহিতেছে বীরবাহু করি জোরহাত জানিলাম রাম তুমি বিষ্ণু অবতার অগতির গতি তুমি সংসারের সার শ্রীচরণে অধীনের এই নিবেদন বৈষ্ণব অস্ত্রেতে মরে করহ নিধন বীরবাহু কহিলে করুণ বচন মনে বিষাদিত হইল কমল লোচন বীরবাহু না মরিলে না মরে রাবণ এতে ভাবিয়া রাম বিষণ্ণ বদন দুর্জয় বৈষ্ণব অস্ত্র ধনুকেতে চুরি আকর্ণ পুরিয়া বান দেন ছাড়ি মহাবেগে যায় অস্ত্র শব্দ বিপর্যয় দেব দানব গন্ধর্ব লোকেতে লাগে ভয় চলিল বৈষ্ণব অস্ত্র বিষ্ণু অবতার রামের বাণেতে দীপ্ত হইল সংসার অব্যর্থ বৈষ্ণব বান কি কহিব কথা মুকুট শহীদ কাটে বীরবাহু মাথা ভূমিতে পড়িয়া মুন রাম রাম বলে বিভীষণ দিল মুন রাম পদতলে বিষ্ণু অস্ত্রে পড়ি বীরবাহু মুক্ত হয় রামের চরণে লাগে হয়েছে তীর্ম শ্রীরাম লক্ষণ হনুমান বিভীষণ চারিজন দেখয় না দেখে কোনজন যিনি শ্রীরাম লক্ষণ কোলাকুলি উচ্চ ঈশ্বরে ডাকে কপি রামজয় বলি বানর কটক বলে করিলে নিস্তার আর যত বীর আছে মোসবার ভার হাসিয়া চাহেন রাম বিভীষণ পানে এই মতো বীর আর আছে জনে বিভীষণ বলে প্রভু বীর নাহিয়ার রাবণ ও ইন্দ্রজিৎ রাবণ কুমার পৃথিবাস পণ্ডিতের মধুর ভারতী লঙ্কাকাণ্ডে পড়ে বীরবাহু যোদ্ধিপথ